Alexa, what's the weather forecast for tonight? In Atlantic City, there's a tornado watch in effect until Wednesday, September 1st, 10 p.m. This evening, you can look for thunderstorms, with temperatures around 66 degrees Fahrenheit. Alexa, thank you. You bet. আমাদের এখানে টর্নেডো ওয়ার্নিং দিচ্ছে আজকে। সো খুব উইন্ডি, গাছের ঢালপালা মনে হচ্ছে ভেঙে পড়বে। সো কি হয়, আমাদের যে ড্রাইভওয়ে, আমাদের সবসময় এই গাছটা থেকে একটা না একটা ঢাল ভেঙে আমাদের গাড়িতে পড়ে। এর আগের গাড়িটা আমার ভেঙে গেছিল, পুরো ফ্রন্ট উইন্ডশিল্ড পুরোটা ভেঙে গেছিল। আর এখন আমি গাড়ি স্টার্ট দিলাম, জাস্ট গাড়িটা আমি একটু মুভ করে রাখবো। সো সেটার জন্য আমি গাড়িটা রোডের অন্য পাশে রাখি আসি। এক হাতে গাড়ি ড্রাইভ করা আবার ভিডিও করা একটু টাফ হয়ে যায়। সো আমি রোডের অপোজিটে গাড়িটা পার্ক করে রাখি, কারণ আমাদের দেখাচ্ছে যে ফ্লাড ওয়ার্নিং আছে। আর অনেক হেভি উইন্ড হচ্ছে, রিয়েলি হেভি উইন্ড। আর এই নয়েজটা দেয় আমার সাইড, যখন আমার সাইড দিয়ে কোনো গাড়ি যায়, আমি গাড়ি মুভ করি, তখন এই নয়েজটা হয়। সো আমি ওখানে মিররে আমি দেখছি যে আমার গাড়িটা ঠিক মতো পার্ক করা হচ্ছে কিনা। আমার গাড়ি পার্ক করা হয়ে গেল। আমি উইন্ডোগুলো ক্লোজ করে দিই, আর এদিকে সব অপশন ঠিক আছে। আমি জাস্ট ইঞ্জিনটা বন্ধ করে দিলাম। হেভি উইন্ড হচ্ছে। আর এখানে কি হয়, আমাদের এই বিগ ট্রিটা বাসার পাশে যে বিগ ট্রিটা, এখান থেকে আমাদের সবসময় এটা হলো মেইন রোড। আমি সাইড মিররটা ক্লোজ করে দেই, না হলে কি হবে, অনেকে ক্রেজি ড্রাইভার থাকে, ড্রাঙ্ক ড্রাইভার থাকে, ওরা সাইড মিররগুলো ভেঙে ফেলে। আমি উইন্ডের জন্য দাঁড়াতে পারছি না, এখানে এত উইন্ড হচ্ছে। এই যে রাস্তার মধ্যে যত পাতাগুলো আছে সব উড়িয়ে নিচ্ছে। আর আমি ওয়েট করছি রেড লাইটের জন্য। সেই পাশে রেড আসছে, এপাশেও আসছে, আমি এখন রোডটা ক্রস করে নেব। আর ফ্লাড ওয়ার্নিং আমাদের এই এরিয়াটা অনেক হাই, যে কারণে আমাদের ফ্লাড হয় না, আল্লাহর রহমতে এখনো পর্যন্ত কখনো হয়নি। লাস্ট টাইম 2012-এ হয়েছিল সবচেয়ে বড় ফ্লাড, তখনও আমাদের বেসমেন্টে অল্প একটু পানি উঠছিল। আমার বাগানের ফ্লাওয়ারগুলো আজকে রাতে সব ভেঙে যাবে এই উইন্ডের কারণে। এই যেখানে কিছু গোলাপ ফুটেছে, এগুলো সব ভেঙে যাবে আজকে উইন্ডের কারণে। এই যে গাছটা দেখুন, ও এই গাছের একটা কাহিনী আছে। এই গাছটা কি হয়, জাস্ট নর্মাল বাতাস হলেও একটু ঝড় হলে এখান থেকে বড় বড় ঢালগুলো ভেঙে গাড়ির উপরে পড়ে। সো আমার ড্রাইভওয়েতে আমি গাড়ি রাখতেই পারি না। আর গাছটা কিন্তু অনেক হিউজ, অনেক বিগ। ও আল্লাহ সুবহানাল্লাহ তাআলা, এত উইন্ডি, আমি দাঁড়াতেই পারছি না এখানে, অনেক উইন্ডি। স্টেট থেকে আমাদের ফোন এসছে যে ফ্লাড ওয়ার্নিং আছে, কেয়ারফুল থাকার জন্য। আর বাতাসের সাউন্ডটা কিন্তু শুনতে পাচ্ছেন আপনারা, অনেক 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 বাজে একটা উইন্ড। চলো মাফ করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেফে রাখুক সবাইকে। আর এটা একমাত্র কারণ আমার গাড়িটা মুভ করা,
কারণ আমার এই ব্র্যান্ড নিউ গাড়িটা কেনার আগের গাড়িটাতে আমার এখান থেকে বড় একটা ঢাল পড়ে আমার পুরো উইন্ডশিল্ডটা ভেঙে গেছিলো। এরপরে এখন আর ওটার পরে আমার আর ভয় লাগে, যেহেতু ড্রাইভওয়ের ভিতরে আরেকটা গাড়ি আছে। এখানে আমাদের 3টা গাড়ি রাখা যায়, একটা ওখানে আর 2টা এখন আমি স্ট্রিটের মধ্যে রাখলাম, একটা এখানে আর একটা রাস্তার উপরে। তো দেখা যাক, আল্লাহ ভরসা। আর এই যে এই ঢালটা পড়লো গত কয়েক সপ্তাহ আগে, এটা আমি দেখাই, ঢালটা এখন এখানে পড়ে আছে। এই যে এটা অনেক বড়, এই বড় পিসটা এপাশে দেখাই আমি, যে হিউজ। এই দেখুন, এই ঢালগুলো পড়লে গাড়ির গ্লাস কি আর থাকে? এই পুরোটা পড়ছিল। ভাগ্যিস রাতে 2টা বাজে এসে আমার হাজব্যান্ড গাড়িটা মুভ করে গেছিল। সকালবেলা দেখি যে এই ঢালটা রাস্তায় পড়ে আছে। গাড়িটা যদি না মুভ করতাম তাহলে কি হতো, গাড়ির উপরেই পড়তো। সো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি সেভ করে নিলাম, দেখা যাক কি হয়। আর আল্লাহ ভরসা। তাই আমাদের মাগরিবের টাইম হয়ে গেছে, আমি নামাজ পড়তে যাচ্ছিলাম, তার উপরে এটা শুরু, গাড়িটা রেখে আসি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।